লা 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 লা। অনেক কাগজি এসেছে, ছোট ছোট এখন, কিন্তু এসেছে অনেক কাগজি। ফুল আছে এখনো। পেয়ারা গাছটা, ওই যে ডালিম গাছটা মরে গিয়েছিল, পাতা এসেছে এক দুটো, খুবই কম কিন্তু এসেছে। যে গোলাপ গাছগুলো, তাতেও নতুন নতুন পাতা এসছে। লিচু গাছটা অনেক পাতা এসেছে, অনেক পাতা। এই দিকের আম গাছটা হাড়ে মুড়ে আম, লিচু ফলের মতন। লিচু ফল যেরকম সেরকম আমের থোকা। এই যে কাঁঠাল গাছ, আগে ইঁচড় ছিল, এখন কাঁঠাল হয়ে গেছে সব, এগুলো বড় হয়ে গেছে। এই যে উপরে আরো দুটো আছে বড় বড়। মোটে গাছটাতে এখন 6টা কাঁঠাল আছে বড় বড়। ভিতরে গাছেও আছে দুটোর মতন কাঁঠাল। এই যে ভিতরে আম গাছ, এখানেও প্রচুর আম ধরে আছে, অনেক পাড়াও হয়েছে, তা সত্ত্বেও আরো অনেক আম আছে।